আপনাকে যদি কেউ কষ্ট দেয়, চুপচাপ পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াত আকাশের দিকে তাকিয়ে আপনি পাক করবেন, আল্লাহ এমন ফলাফল আপনাকে দিবে, আপনি দেখেই সন্তুষ্ট হয়ে যাবেন। সূরা ইউসুফের ৮৬ নম্বর আয়াতের লাস্টের অংশে আল্লাহ পাক বলছেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আপনি আল্লাহ পাকের কাছে বিচারটা দিয়ে দিবেন, আল্লাহর হাতে বিচারটা ছেড়ে দিবেন, আপনি নিজের হাতে বিচার করবেন না। কেউ আপনাকে ধোঁকা দিয়েছে, বোকা বানিয়েছে, কষ্ট দিয়েছে, আল্লাহকে বলবেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আল্লাহ পাক আপনাকে ফলাফল দিয়ে সন্তুষ্ট করে দিবে।